ব্যর্থতা কেউ চায় না। তারপরও মাঝে, মাঝে আমাদের ব্যর্থতা ঘিরে ধরে। প্রত্যেকটি ব্যর্থতা শুধুই একটি শিক্ষণীয় অভিজ্ঞতা। যারা হার মানে না, যারা সাহস হারায় না, তারা শেষ পর্যন্ত নিজের স্বপ্নকে সত্যি করতে সক্ষম হয়। তোমরা সাহস হারায়ও না। চেষ্টা চালিয়ে যাও। কারণ সফলতা পথ সবসময় কঠিন হয়। কিন্তু সেই কঠিন পথই একদিন তোমাকে সফলতা এনে